আসসালামু আলাইকুম। আপনাদেরকে এখন যেটা দেখাবো এটা হচ্ছে যে সিঙ্গাপুরের বার্ড পার্কের ভিতরের একটা অ্যাকোয়ারিয়াম। এটা সম্পূর্ণ প্রাকৃতিক। আপনারা জানেন যে সিঙ্গাপুরের এই যে যা আছে সব কিছু আসলে প্রাকৃতিক, ঠিক আছে, কোনো মানুষের ছোঁয়া, হাতের ছোঁয়া লাগে না আর কি। তো এটা এক ধরনের প্রাকৃতিকই, দেখেন এই যে সব প্রাকৃতিক, ঠিক আছে। তো এটা হচ্ছে বার্ড পার্কের ভিতরে একটা সুন্দর অ্যাকোয়ারিয়াম, বেশ সুন্দরভাবে ডিজাইন করা। এখানে আপনাদেরকে যে সাইনবোর্ডগুলো দেখানো হচ্ছে, এই সাইনবোর্ডগুলোতে কিছু তথ্য দেওয়া আছে, এখানে কি কি প্রাণী আছে এর ভিতরে। এই যে আব্দুল্লাহ হাফিজ, কি টাবু হাফিজ, কিটা মাছ। এই যে এখানে যে সাইনবোর্ডগুলো আছে, এখানে বিভিন্ন তথ্য দেওয়া আছে। তো আপনারা বার্ড পার্কে যারা আসবেন সিঙ্গাপুরে বেড়াইতে, আপনারা এই জিনিসটা অবশ্যই দেখবেন, এই অ্যাকোয়ারিয়ামটা, এবং বেশ সুন্দর, আকর্ষণীয়। এই যে আফিদ, তুমি কোথায়? আব্দুল্লাহ হাফিজ, যাও যাও, মাছ ধরো, মাছ ধরো, ওই যে বড় মাছটা ধরো, ধরো ফেলো, এই যে বড় মাছটা ধরো। তো ঠিক আছে, আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও দেখানো হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।